আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, আমরা আজকে এমন কিছু দেখাতে চলেছি যা আপনার মন এবং মাইন্ডকে অনেকটাই ফ্রেশ করে দেবে। আজকের এই এপিসোডে অসাধারণ কিছু কিউট বেবি কুকুর এবং বিড়ালের ফিচার আমরা নিয়ে এসেছি। দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু ভিডিও আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আমরা প্রায় মানুষ শখের বয়সে কিন্তু অনেকটা আমরা বিড়াল পালন করে থাকি বা অনেকেই কুকুর ছানা পালন করে থাকে। সেক্ষেত্রে এখন এটা পোষা প্রাণী খুব খুব কাছের একটি প্রিয় প্রাণী হয়ে গিয়েছে। দর্শক, আমরা প্রায় দেখি বিভিন্ন জনে বিভিন্ন জায়গায় পোষা প্রাণী নিয়ে যাচ্ছে এবং আমরা এই প্রাণীগুলোকে অনেকটাই খুব কাছেই রাখার চেষ্টা করে থাকি। দেখতে পাচ্ছেন আরেকটি প্রাণী কুকুর ছানাকে কত সুন্দরভাবে সে খেলা করছে এবং সে মনে হয় নিজেকে খুব তার সাথে আপন করে নিয়েছে। এই প্রাণীগুলো মানুষের সাথে অনেকটাই মনোমুগ্ধকর পরিবেশে তাদেরকে মিশিয়ে নেয়। আমরা আরেকটা কুকুর দেখতে পাচ্ছি, সে কতগুলা ঘাসের উপর এবং তার মালিকের সাথে খুব সুন্দরভাবে খেলা করতেছে এবং সে একটি বল নিয়ে নাচানাচি করতেছে। তো সে তার মালিকের সাথে খুব ফ্রিলি ভাবে মনে হচ্ছে যে সে মিশে আছে এবং সে তাকে খুব আপন করে নিয়েছে। দর্শক, প্রাণী পশু পাখি বা এগুলো যখন আমরা পালন করে থাকি তারা খুব ক্লোজ হয়েছে, দেখুন বল নিয়ে খুব সে আনন্দ করতেছে। তাছাড়াও আমরা যখন পশু পাখি পালন করি তার কিন্তু একটা সময় খুব কাছে যায়। দেখেন আরেকটা খুব কিউট একটা বিড়াল ছানা, সে খাটের উপর খেলা করতেছে কত সুন্দরভাবে, আমাকে খুব ফিল করতেছে। আমরা আরো দুটি বিড়াল একসাথে দেখতে পাচ্ছি। শখের বয়সে কিন্তু আমরা অনেকেই বিড়াল ছানা লালন পালন করে থাকে। অনেকে ঘরে পালতেছে বা বাইরে খাবার দিচ্ছে তার চাহিদা মতো। শখের বয়সে কিন্তু কুকুর এবং বিড়াল দুটোই কিন্তু এখন অনেকেই পালন করে থাকে। তো সাথে এই এপিসোডে চেষ্টা করছি আপনাদেরকে এরকম ভালো কিছু ভিডিও, কিউট কিছু বেবি বিড়াল এবং কুকুর তাদের মাঝে তুলে ধরেছে। দেশের আরেকটি কুকুর দেখতে পাচ্ছেন, খুব সে তার মালিকের সাথে খুব মজা করতেছে এবং সে আনন্দ ফিল করতেছে। তো এই জাতীয় ভিডিও আমরা খুব যারা পছন্দ করি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মন ফ্রেশ রাখার জন্য আমাদের পাশে থাকবেন। চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। বাই বাই।